डियर लार्नार्स वेलकम टू माई चैनल। आजकल भिडियोते इंग्लिश फोनेटिक्स इंग्लिश ट्रांसक्रिप्शन कीभावे इंग्लिश ट्रांसक्रिप्शन करते हैं इंग्लिश एक सेंटेंस थेके कीभावे इंग्लिश फोनेटिक्स ट्रांसक्रिप्शन करते हैं पाशापाशी इंग्लिश वर्ड कौन वर्डटा कीभावे उच्चारण करते हैं एगुलो आमी आज के शेखाबो आपनादेर। ठीक है, प्रथम हच्छे जे आज के फोनेटिक्स करब तो ये सबाई जाने जे इंग्लिशर मध्य टोटल वाउल होच्छे कयटा पाँचटा कि ए आई ओ यू। ठीक है, ये पाँचटा होच्छे इंग्लिश वाउल्स। एर मध्य कन्सोनेंट कयटा कन्सोनेंट होच्छे 21। टोटल वाउल और कन्सोनेंट मिले कत हलो 26। ठीक है, एर मध्य सेमी वाउल्स सेमी वाउल की सेमी वाउल्स होच्छे जेमन भावे वाउल एब्सेंसे माने ए आई ओ यू एर एब्सेंसे आम्रा डब्ल्यू और वाई के किन्तु सेमी वाउल हिसाबे धरते पारी। डब्ल्यू और वाई होच्छे सेमी वाउल। एबार सेमी वाउल इम्पोर्टेंस कोथाय कोथाय काजे लागे कोनो एकटा वर्ड जेमन ए फोनेटिक्स टे वर्डटा निलाम आमी फोनेटिक्स। ठीक है, फोनेटिक्स वर्डर मध्य कयटा सिलेबल है तीनटा फोनेटिक्स। प्रत्येक सिलेबल मध्य किन्तु आमादेर वाउल साउंड थाकते हैं माने वाउल थाकते हैं ए ई आई ओ यू थाकबे बा वाउल साउंड्स थाकबे जदि ए ई आई ओ यू ना थाके डब्ल्यू एंड वाई थाकबे कारण ओरा होच्छे सेमी वाउल। जदि ए ई आई ओ यू डब्ल्यू वाई ना थाके ताहले सिलेबल डिविशन भूल हो जाबे। ठीक है, तो जेमन फ्रेंडलि फ्रेंडलि एटार मध्य दुटो सिलेबल एक होच्छे फ्रेंड एक होच्छे ली। ए जायगार मध्य वाउल आछे आई किन्तु ए जायगार मध्य कोनो वाउल नहीं ए जायगार मध्य सेमी वाउल आछे वाई तार माने एटा सिलेबल डिविशन। ठीक आछे, जेमन फोनेटिक्सर मध्य तीनटा सिलेबल होले एखाने ओ आछे वाउल इ आछे वाउल आई आछे वाउल तार माने एटो सिलेबल डिविशन। ठीक आछे, एबार इंग्लिशेर मध्ये तो आमरा जानलाम जे पाँचटा वाउल और 21 फोनेटिक्स किन्तु सरी 21 कन्सोनेंट किन्तु एबार फोनेटिक्सर मध्य कयटा साउंड आछे टोटाल 44 साउंड्स। ठीक है, 44 साउंड्स भालोभावे माथाय राखबेन। ए 44 साउंड्स के 20 वाउल्स और 24 कन्सोनेंट साउंड हिसाबे भाग करा जाए। ठीक है, 20 वाउल साउंड्स 24 कन्सोनेंट साउंड्स। ए 20 वाउल साउंड्स के आबार दो भागे भाग करा जाए 12 मोनोफथोंग और 8 डिपथोंग्स मोनोफथोंग्स डिपथोंग्स। अच्छा, मोनो माने होच्छे कि मोनो माने होच्छे सिंगल वन और डाई माने होच्छे डबल तार माने ये जे 20 वाउल्सर मध्य 12 वाउल होच्छे सिंगल सिंगल बसबे एका एका बसबे और एखाने 8 डिपथोंगर मध्य जेहेतु डाई आछे तार माने वाउल साउंड ही एकेर पर एकटा घरे एकेर पर एकटा घरे एभाबे बसबे। ठीक आछे, एबार प्रथमे आमी वाउल साउंड्सगुलिके आमी भाग करी जेमन आमी जदि प्रथमे देखी जे ए ई आई ओ यू आमरा जानी जे ए ई आई ओ यू होच्छे कि वाउल किन्तु एगुलिके फोनेटिक्से भाग करा जाए किभाबे ए जे ए के टोटाल 5 भागे भाग करा जाए ए जे ए साउंडटाके देखुन ए जे ए साउंड जेटा आमरा सब समय मिस्टेक करे थाकि ए साउंड जेटाके आमरा ए बोली एटा होच्छे अ। ठीक आछे, आमी बांग्लाते लिखछि एटा होच्छे आ जेटाके आमी इ बोली एटा होच्छे ए जेटा आमरा आई बोली एटा होच्छे इ जेटा आमरा ओ बोली एटा होच्छे अ सरय एटा होच्छे सरया एटा होच्छे सरय और जेटा आमरा यु बोली एटा होच्छे उ। ठीक आछे, एखन एई जे साउंडटा जेटा आमरा ए बोली सब समय एटा तो आ ताहले आमरा माथाय राखते हबे साउंडेर उपरे जोर दिते हबे तार माने एटा होच्छे आ एखन आर ए ना एटा होच्छे आ। ताहले प्रथमे आछे आमादेर नर्मल आ। ठीक आछे, एटा होच्छे नर्मल आ। फोनेटिक्स करार समय अवश्यई सामने स्लैश एकटा पेछने स्लैश एकटा दिते हय। ताहले नर्मल आ एटा कि एटा होच्छे एकटा साउंड
তেমন কোনো কিছু না, জাস্ট একটা সাউন্ড। এবার নর্মাল আ কীভাবে হয়? নর্মাল আ হয় কোনো একটা ইংলিশ ওয়ার্ডের মাঝখানে, সামনে বা পেছনে, যখনই আ থাকবে, নর্মাল আ। এটাই হচ্ছে এই আয়ের ইম্পর্টেন্স, ঠিক আছে? যেমন আ দিয়ে যদি আমি কিছু ওয়ার্ড বলি, যেমন পাস্ট, এখানে আ আছে, পা পা, যেমন ভাস্ট, যেমন আ আছে, যেমন লাস্ট, আ আছে, মানে কি যে আয়ের মধ্যে কোনো রকম আস্তে ধীরে বা কোনো রকম জোরে বা কোনো রকম কোনো কিছু করতে হয় না, জাস্ট আ নর্মাল স্মুথলি বের হয়ে যায়, এটা হচ্ছে আ। পাস্ট বলতে, ভাস্ট বলতে, লাস্ট বলতে, কাস্ট বলতে, ঠিক আছে, ফাস্ট বলতে, FAST ফাস্ট বলতে, এ ব্যবহার, ঠিক আছে। এবার এটার ইয়েটা কি যদি আমি ফোনেটিক্সে করি, যেহেতু আমরা এগুলি কী করছি, মনোত্থং করছি, মনোত্থং, মনোত্থং মানে বারোটা করছি আমরা, তাহলে এটা হচ্ছে একটা, প্রথমে এটা হচ্ছে একটা। এবার যদি এই পাস্ট ওয়ার্ডটাকে, ইংলিশ ওয়ার্ডটাকে যদি আমি ট্রান্সক্রাইব করি, কীভাবে হবে? পতপয়ই হবে, ঠিক আছে। আর এটা আমি পরে ট্রান্সক্রাইব করে দেবো, এখন আর করে লাভ নেই, জাস্ট এক্সাম্পলগুলি মাথায় রাখবেন। তাহলে প্রথমের আয়ের এক্সাম্পল হচ্ছে পাস্ট, ভাস্ট, কাস্ট, লাস্ট, এগুলি, ঠিক আছে। তারপর হচ্ছে কি টাচিয়া, এটা হচ্ছে টাচিয়া। এবার টাচিয়াটা কীভাবে লেখে? বাংলাতে যেভাবে এক লেখে এটাই হচ্ছে টাচিয়া। টাচিয়া কী হয়? মানে টাচ করে যে আটা উচ্চারণ হয়, টাচ করে যে সকল আ উচ্চারণ করে যায়। তার মানে আমরা যে প্রথমে বললাম যে আ, এটা কিন্তু আমরা পাস্ট, প আকার, প আ পা, পাস্ট উচ্চারণ করার সময় কিন্তু আ উচ্চারণ লাগবেই, কিন্তু এই জায়গার যে আটা এটা হচ্ছে টাচিয়া। তার মানে টাচ করে যেতে হবে, বেশি জোর দেওয়া যাবে না, টাচ করে যেতে হবে। যেমন কি যেমন আমি তিনটা ওয়ার্ড লিখলাম, প্রথমটা হচ্ছে কি অ্যাবাউট, অ্যালং, অ্যালোন। দেখুন এটার মধ্যে দুটা সিলেবল আছে, অ্যাবাউট, অ্যালং, অ্যালোন। তাহলে দুটা সিলেবলের মধ্যে প্রথম যে আটা, প্রথম যে আটা আমি দিলাম, এই আটা কিন্তু টাচি আ। কেন? প্রথম সিলেবল, এই যে এক নম্বর সিলেবল, এই যে দু নম্বর, এক নম্বর, দু নম্বর, এক নম্বর, দু নম্বর, আমি যখন উচ্চারণ করেছি তখন কিন্তু এই সিলেবলটার উপরে বেশি জোর দেইনি, টাচ করে হঠাৎ আমি সেকেন্ড সিলেবলে জাম্প দিলাম, হঠাৎ আমি সেকেন্ড সিলেবলের মধ্যে জাম্প করলাম, তার মানে এটা হলো টাচিয়া। যেমন অ্যাবাউট না, অ্যাবাউট না, অ্যাবাউট, অ্যাবাউট, অ্যালং, অ্যালং, অ্যালোন, অ্যালোন, ঠিক আছে, হয়ে গেল এটা। তাহলে আমরা টাচিয়াটা করলাম। এবার হচ্ছে লং টাচিয়া। লং টাচিয়াটা কীভাবে লেখে? লং করার সময় অবশ্যই এই যে কোলন দিতে হবে, কোলন, তার মানে সামনে একটা স্ল্যাশ, পেছনে একটা স্ল্যাশ, এক লেখে কোলন, ঠিক আছে। এবার এটার এক্সাম্পল কী? লং টাচিয়া, টাচিয়া তো বুঝলাম আমরা, অ্যাবাউট, অ্যালং, অ্যালোন, এগুলি যেভাবে আমরা টাচ করে পরে সিলেবলে জাম্প করতে হয়। আর লং টাচিয়া কি? লম্বাভাবে টাচ করে যেতে হবে, টাচি ঠিক আছে, টাচ টাচ টাচি আই, কিন্তু লম্বাভাবে টাচ করে, লং টাচিয়া। লং করার সময় অবশ্যই কোলন দিতে হবে। এবার কেন, কীভাবে? যেমন বার্ড, গার্ল, ওয়ার্ল্ড, ঠিক আছে, আমি তিনটা লিখলাম। যেমন কি বার্ড, গার্ল, ওয়ার্ল্ড, না হবে না, এটা এটা হচ্ছে বার্ড, গার্ল, ওয়ার্ল্ড, ঠিক আছে। এই যে আমি আ মানে আমি যখন উচ্চারণ করেছি তখন কিন্তু বার্ড, বার্ড না, বার্ড না, গার্ল না, গার্ল না, গার্ল, গার্ল, লম্বা টাচ করে যেতে হয় লম্বাভাবে, ঠিক আছে, এটা হচ্ছে লং টাচিয়া, ক্লিয়ার। নেক্সট হচ্ছে আমাদের শর্ট আ। দেখুন আমি আবার প্রথম থেকে বলছি, এটা হচ্ছে নর্মাল আ, এটা হচ্ছে টাচিয়া, এটা হচ্ছে লং টাচিয়া, এটা হচ্ছে শর্ট আ। উল্টা ভি, উল্টা ভি মানে শর্ট আ, এটা কি? যখন আ উচ্চারণ করার সময়, যখন কোনো একটা ওয়ার্ড উচ্চারণ করবেন আপনারা, তখন যদি আটা খুব তাড়াতাড়ি উচ্চারিত হয়, তাড়াতাড়ি উচ্চারিত হয়, খুব তাড়াতাড়ি ডেলিভারটা খুব তাড়াতাড়ি হবে, তখনই এটা হচ্ছে শর্ট আ। যেমন শট, বাট, কাট, ঠিক আছে। যেমন কি শাট ডাউন, শট, বাট, কাট, খুব তাড়াতাড়ি উচ্চারণ করলাম, এটা হচ্ছে কি? এটা হচ্ছে শর্ট আ। তারপর হলো আমাদের, আচ্ছা এই যে জিনিসটা, এখন যে লিখলাম আ, লিখেছি
আর এটা ই আচ্ছা ফোনেটিক্সের মধ্যে সব কিছু কিন্তু স্মল লেটারে হয়। তো আমি প্রথমে এগুলি ক্যাপিটাল লেটারে লিখলাম, যখন আমি ফোনেটিক্সে করছি এগুলি কিন্তু সবগুলি স্মল লেটারে লিখছি। তো এটা হচ্ছে আ আর এটা হচ্ছে কি এ। তো আ আর এ যদি একসাথে হয় তাহলে কি হয়, এটা অ, এটা কি হবে অ। যেমন আমি যদি বলি একটা এক্সাম্পল, এটা এটা আরেকটা এক্সাম্পল, কি হয়েছে এটা, এটা ব্যাড বয়, ব্যাড বয়, ম্যাড, ম্যাড না হবে না, এটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাড, ব্যাড, ব্যাড কি ব্যাড। এটার মধ্যে থাকতে হবে এ প্লাস আ দুটা একসাথে মিলিয়ে ব্যাড, ইউ আর ব্যাড বয়, ইউ আর ব্যাড বয়, ব্যাড, ব্যাড না ব্যাড, এটা কি ম্যাড, ম্যাড, ম্যাড না ম্যাড, ব্যাড, ম্যাড, ঠিক আছে। তাহলে আমরা এই যে আ যেটাকে আমরা ইংলিশে এ বলি, অ্যাকচুয়ালি ইংলিশে আই বলে, এটাকে আমরা ফোনেটিক্সের মধ্যে কয়টা ভাগ করলাম, একটা নর্মালা, টাচিয়া, লং টাচিয়া, তারপর শর্টা, তারপর হচ্ছে আ, ঠিক আছে, ব্যাড, ম্যাড, ওকে। এখন এই আয়ের কিন্তু প্রথম যে আটা এটার মধ্যে কয়টা পেলাম আমরা, মনোত্থং পাঁচটা পেলাম, ক্লিয়ার। এই যে প্রথম তো মনোত্থংয়ে ভাগ ভাগ করছি আমরা, সিঙ্গেল সিঙ্গেল যেগুলি হয় এগুলি হচ্ছে মনোত্থং, তাহলে আমরা পাঁচটা পেলাম এ মানে আ থেকে, ঠিক আছে, মুছে দিলাম এটা, আ থেকে পাঁচটা পেলাম। এখন হচ্ছে এ, এ মানে এ যে স্মল লেটার এ, এটা ই হলেও এটা হবে এ, কীভাবে হয় দেখুন, যেহেতু আমরা জানি উচ্চারণটা হচ্ছে এ, তাহলে হচ্ছে এন্ড, ব্যাড, কিছুক্ষণ আমি আগে কী করছিলাম, ব্যাড, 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 এ একদম টোটালি এ চলে আসবে, এ চলে আসবে, এটা হচ্ছে এর ফোনেটিক উচ্চারণ, ঠিক আছে। তারপর ই, ইকে আবার দুভাগে ভাগ করা যায়, যেহেতু আমরা আই কিন্তু এটার সাউন্ডটা হচ্ছে ই, তাহলে স্মল লেটার হচ্ছে আই, স্মল লেটার আই লেখে কোলন, এটা হচ্ছে নর্মাল আই মানে ই, নর্মাল ই, এটা হচ্ছে লং ই, নর্মালি কি যেমন বিট, সিট আর কি, হ্যাঁ যেমন বিট আর সিট, ঠিক আছে, বিট, সিট। লং ই কীভাবে, যেমন বি ই এ টি, এস ই এ টি, যেমন এম ই এ টি, মিট, দেখুন আপনারা উচ্চারণ করার সময় কীভাবে বলেন, সিট, সিট ডাউন, সিট ডাউন, সিট, সিট ডাউন, হোয়ার ইজ মাই সিট, সিট ডাউন, সিট, সরি, সিট ডাউন, সিট, সিট, সিট ডাউন, হোয়ার ইজ মাই সিট, হোয়ার ইজ মাই সিট, ঠিক আছে, ক্লিয়ার। এটা হচ্ছে যেহেতু নর্মাল ই, তার মানে আমরা নর্মালভাবে উচ্চারণ করব, কিন্তু যেহেতু এটা লং ই, তার মানে একটু লম্বাভাবে আমরা উচ্চারণ করব, সিট, বিট, মিট, ক্লিয়ার, ওকে। এখন আমরা আইটা তো করলাম, আই করার পর এখন আমরা আসলাম ও, উ কিন্তু এটা, এটাকে এটা সাউন্ডটা হচ্ছে অ, অকেও আবার দুভাগে ভাগ করা যায়, ক্লিয়ার, ওকে, দু ভাগে ভাগ করা যায়, যেমন এটা হচ্ছে, একটা হচ্ছে অ উল্টা সি আর একটা হচ্ছে উল্টা সি লেখে কোলন, ক্লিয়ার। যেমন কি উল্টা সি মানে অ, আমি বলেছি অ সাউন্ডটা কোনো একটা ওয়ার্ডের প্রথমও থাকতে পারে, সাউন্ডটা লাস্টও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে, কোনো প্রবলেম নেই। যেমন আমি একটা লিখলাম যে কট, ঠিক আছে, কট, এবার যে কটটা লিখলাম এখানে যদি আমি লিখি কট, ক্লিয়ার, কট, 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 ঠিক আছে, যেহেতু এটা কোলন, যদি আমি এটা ইয়ে করি ক, সরি, আচ্ছা এটা ফোনেটিক্স ট্রান্সক্রিপশনটা আমি পরে দেখাবো, এখন জাস্ট আপনারা এগুলি মাথায় রাখেন। তারপর, তারপর হচ্ছে আমাদের উ, উকেও দুভাগে ভাগ করা যায়, উকে দুভাগে ভাগ কীভাবে ভাগ করা যায়, যেমন একটা হচ্ছে উ আর একটা হচ্ছে উ লেখে কোলন, তাহলে যেমন পুট,
ঠিক আছে নোট পুট নোট পুট নোট এখানে ও এখানে ও সোন এটাও একটা পুট সোন পুট এখানে ও এখানেও কিন্তু ও কিন্তু এটা লং ও ক্লিয়ার এই সকল সাউন্ডগুলিরে এগুলি এগুলি কিন্তু আমরা কী দেখলাম যে আয়ের মধ্যে পাঁচটা প্লাস ইয়ের এর মধ্যে একটা প্লাস এর মধ্যে একটা প্লাস ইয়ের মধ্যে দুটা প্লাস অ এর মধ্যে দুটা প্লাস ও এর মধ্যে দুটা কটা হলো এক ছয় টোটাল ছয় বারো টুয়েলভ হয়ে গেল ঠিক আছে তাহলে আমরা মনোপথং বারোটা আমরা পেয়ে গেলাম এখন হচ্ছে আমাদের ডিপথং ঠিক আছে এখন আমি এখানে মনোপথংগুলি লিখব মনোপথংগুলি এখানে সাজিয়ে লিখব তারপর এগুলি থেকে আমরা ইয়ে করব ঠিক আছে এখানে মনোপথংগুলি সাজানো আছে এটা হচ্ছে এর এটা হচ্ছে ই এ দুটা হচ্ছে আই এ দুটা হচ্ছে ও এ দুটা হচ্ছে ইউ ঠিক আছে মনোপথংগুলি আমরা সাজিয়েছি এবার এখানে হচ্ছে বারোটা দেখা গেল এখন আমরা করব ডিপথং ডিপথং ডিপথংসের মধ্যে কী ডাই মানে কী ডাই মানে তো দুটা এখন এই ভাওয়েলসগুলি এই ভাওয়েল সাউন্ডগুলিকে আমি এক এক করে একটা একটা করে ইয়ে করে দেব যেমন কি আয়ের সাথে এই যে আ এর সাথে যদি আমি এটা লিখে দিই কী হলো এটা হচ্ছে কি এটা হচ্ছে আ এটা হচ্ছে ই তাহলে কি হলো আই এবার আই দিয়ে যে কোনো একটা সাউন্ড যদি আমি বলি যেমন লাইট বাইট কাইট নাইট ঠিক আছে তাহলে এই যে উচ্চ এই যে ওয়ার্ডগুলি আমি উচ্চারণ করলাম তখন কিন্তু লাইট বলার সময় কিন্তু লা আই লাই লাই এসছে বাইট বাইট এসছে তারপর কাইট কা কয়ের সাথে আই এসছে কাইট নাইটের সাথে নয়ের সাথে নাই আই এসছে তো এটাই হচ্ছে আই এবার এটা এটা হচ্ছে এ আর এটা এটা হচ্ছে ই ঠিক আছে এটা তো আমি জানি এ আর আই আইটাকে তো ই বলা হয় তার মানে এই এবার এই দিয়ে যদি উচ্চারণ করি যেমন লেট তারপর ডেট তারপর হেইট ঠিক আছে এই যে যখন আমি উচ্চারণ করছিলাম ডেট লেট হেইট তখন কিন্তু এই এসছে এই সাউন্ডটা এই যে এই সাউন্ডটা আই বা এই সাউন্ডগুলি যে কোনো ওয়ার্ডের প্রথমে থাকতে পারে লাস্টও থাকতে পারে এমন কোনো কিছু না প্রথমে থাকতে পারে লাস্টও থাকতে পারে তারপর কী আছে অয় যেমন অ আর হচ্ছে ই অয় এটাকে অয়ু বলা হয় বা অয় বলা হয় যেমন বয় ঠিক আছে বয় আর বয়ের সাথে যদি এটা প্লোরাল করে দিই আমি বয়েজ তাহলে বয়েজ হবে না এটা বয়েজ বয়েজ অয়েজ ঠিক আছে বয়ের সাথে অয়েজ বয়েজ বয় অয়েজ বয়েজ ঠিক আছে তারপর হচ্ছে আমাদের আ এটা হচ্ছে আ আর এটা হচ্ছে উ উ ঠিক আছে আউ এবার আউটাকে যদি আমি করি কী হবে কাউ নাউ এনওডাব্লিউ নাউ হাউ ঠিক আছে এই যে জিনিসগুলি আমি উচ্চারণ করার সময় কী হলো আউ সাউন্ডটা কিন্তু এসছে এগুলির মধ্যে আউ সাউন্ডটা কিন্তু এগুলির মধ্যে এসছে ঠিক আছে তারপর হচ্ছে কি এটা হচ্ছে টাচিয়া এটা হচ্ছে উ তার মানে হয়ে গেল অউ যখন হয় তখন হচ্ছে গৌ
গো বলার সময় ও আসছে, তারপর শো নো, ঠিক আছে? এই যে জিনিসগুলি বলার সময় কিন্তু ও সাউন্ডটা এসছে, ঠিক আছে? তারপর তারপর আমরা কথা হলো এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, আরও আছে তিনটা। যেমন যেমন আমি উপরেরগুলো মুছে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আই মানে ই, এটা হচ্ছে আ, কি হলো? ইয়া বা ইয়, যেমন কি হিয়র, নিয়র, ঠিক আছে? যেমন বিয়র, এই যে জিনিসগুলি উচ্চারণ করার সময় কিন্তু ইয় সাউন্ডটা এসছে, রাইট? তারপর হচ্ছে ও, এটা হচ্ছে উ, এটা হচ্ছে আ বা উ বা উ, যেহেতু টাচিয়া তার মানে ডাইরেক্টলি আমি আ উচ্চারণ করতে পারবো না, টাচ করে যেতে হবে, তো কী হলো? পো, শোর, ঠিক আছে? পো শোর। তারপর আছে এখানে, তারপর কী আছে? যেমন এয়া, এটা হচ্ছে এ, এটা হচ্ছে আ, এয়া। এখন এমন একটা ওয়ার্ড বলতে হবে আমাদের যাতে এই জায়গার মধ্যে ওয়ার্ডের মাঝখানে কিন্তু এয়া সাউন্ডটা যাতে থাকে। যেমন কি হয়, যেমন হেয়া, হেয়া, ঠিক আছে? হেয়া হলো, ফেয়া, দেয়া, ঠিক আছে? এই যে জিনিসগুলি উচ্চারণ করার সময় আমাদের কিন্তু এয়া সাউন্ডটা এসছে, রাইট? তাহলে আজকে আমরা কী শিখলাম এই ভিডিওর মধ্যে? আজকে আমরা শিখলাম মনোপথং, মনোপথং 12টা ফোনেটিক সাউন্ড, আর ডিপথংয়ের মধ্যে কটা শিখলাম? 8টা ডিপথং। টোটাল কটা হলো? 12 + 8 = 20। এই 20 হচ্ছে ভাওয়াল সাউন্ডস, ঠিক আছে? তাহলে পরের ভিডিওর মধ্যে আমি কনসোনেন্ট সাউন্ডসগুলি আলোচনা